আসসালামু আলাইকুম। নিপা কম্পিউটার এডুকেশন চ্যানেলে আপনাদের স্বাগতম। তো গাইস, এই যে এটা আমার পাঠ্য বইয়ের কিছু টপিকস নিয়ে আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে কিছু কথা বলে নিই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টি বেল অন করে দেবেন। তো গাইস, আজকে আমি পড়ব আলফ্রেড ওয়েবার ন্যূনতম পরিবহন ব্যয় তত্ত্ব আলোচনা করো। আলফ্রেড ওয়েবার নামে একজন জার্মান অর্থনীতিবিদ শিল্পের স্থানীয়করণ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব প্রদান করেন। জার্মান ভাষায় রচিত 1909 সালে প্রকাশিত উরবান ডেন স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশন নামে এই বইটিতে তিনি উপরিউক্ত বিষয়ে তার মতামত তুলে ধরেন। আলফ্রেড ওয়েবার ন্যূনতম পরিবহন ব্যয় তত্ত্ব। ওয়েবার পূর্বে তার একজন জার্মান অর্থনীতিবিদ শিল্পের স্থানীয়করণ সম্পর্কে একটি প্রাথমিক নীতিমালা প্রদান করেন। ওয়েবার তার তত্ত্ব লঞ্চহাট এর নীতি অনুসরণ করে তার সংশোধন সম্প্রসারণ করেন। অনুমতি শর্ত। ওয়েবার তার আলোচনার নিম্নোক্ত অনুমতিসমূহ ধরে নেন: জ্বালানিসমূহ, অপরাপর কাঁচামালের অবস্থা বা যোগান স্থির, উৎপাদিত পণ্যের ভোগ্য কেন্দ্রসমূহের অবস্থান এবং আকার জানা আছে। শ্রমের যোগানের ক্ষেত্রে উৎস জানা আছে, তবে শ্রমের যোগান সেসব কেন্দ্র উৎস থেকে আসবে তা স্থির। নিজস্ব মজুরি খাতে শ্রমের যোগান অসীম, শ্রম গতিশীল নয়। কর, সুদের হার, বীমা ইত্যাদির মতো অপ্রাতিষ্ঠানিক উপাদান স্থানীয়করণের বেলায় কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। শিল্প স্থাপনের প্রস্তাবিত এলাকার অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক অবস্থা সুষম ও স্থিতিশীল। পূর্ণ বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান। শিল্পের অবস্থান যেসব অঞ্চলে নির্ধারণ করে সেগুলো ওয়েবার বিস্তৃত অংশে দুই শ্রেণীতে ভাগ করেন। 1 নম্বর, আঞ্চলিক উপাদানসমূহ। এগুলো শিল্পের অঞ্চলভিত্তিক বণ্টনের প্রাথমিক কারণ বলা যায়। এগুলো উপাদান বিভিন্ন অঞ্চলের শিল্পের অবস্থান ও স্থানীয়করণ প্রভাবিত করে। 2 নম্বর, পিণ্ডীভূত উপাদান। এগুলো শিল্পের স্থানীয়করণের গৌণ কারণ নির্দেশ করে। এগুলো শিল্পের পূর্ণ বণ্টন প্রভাবিত করে। আঞ্চলিক উপাদানসমূহ। গুরুত্বপূর্ণ আঞ্চলিক উপাদান ব্যাখ্যার জন্য ওয়েবার প্রথমে ব্যয়ের নিম্নলিখিত উপাদানসমূহ বিবেচনা করেন। 1 নম্বরে আছে ভিত্তি ব্যয়। 2 নম্বর, বিল্ডিং যন্ত্রপাতি ও অপরাপর শিল্প ব্যয়। বিভিন্ন মালামাল, শক্তি ও জ্বালানি সংগ্রহের ব্যয়। শ্রমের ব্যয়, পরিবহন ব্যয়, সুদের হার, সুদ মূলধনের অপব্যয় হার। উপরোক্ত বিভিন্ন ব্যয়ের মধ্যে ওয়েবার পরিবহন ব্যয় ও শ্রম ব্যয়কে তার তত্ত্ব বিশেষভাবে বিবেচনা করেন। অপরাপর ব্যয় তিনি শিল্পের অবস্থান নির্ধারণে গুরুত্বপূর্ণ উপাদান বলে বিবেচনা করেন নাই। কাঁচামাল, জ্বালানি ইত্যাদির কারণ কোনো শিল্পকে পরিবহন ব্যয় বহন করতে হয়। সাধারণত এসব জিনিস এক জায়গায় পাওয়া যায় না। এই জন্য শিল্পকে এমন স্থানে নির্বাচন করতে হয় যাতে এর কাঁচামালের কথা উল্লেখ করেন। নিম্নে এগুলো তুলে ধরা হলো: স্থানীয় কাঁচামাল, অর্থাৎ যেসব মালামালের কোনো নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যায়, যেমন তুলা, উল, খনিজ দ্রব্য ইত্যাদি। সব জায়গায় পাওয়া যায় এমন কাঁচামাল, যেমন ইট, কাদা বা মাটি, পানি ইত্যাদি। ন্যূনতম পরিবহন ব্যয়ের স্থান নির্ণয়ের জন্য তিনি লনহাট ত্রিভুজ ব্যবহার করেন। চিত্রের ব্যাখ্যা। চিত্রে সি বিন্দুতে উৎপাদিত পণ্যের ভোগ্য কেন্দ্রে নির্দেশ করে। M1 এবং M2 হলো দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামালের যোগান ক্ষেত্র। ওয়েবারের মতে CM2 ত্রিভুজের মতো ন্যূনতম পরিবহন ব্যয়ের বিন্দু পাওয়া যায়, যেমন চিত্র অনুযায়ী P একটি বিন্দু হতে পারে। ত্রিভুজের প্রতিটি কৌণিক বিন্দু M1, M2 এবং C নিজের অবস্থানগত বিন্দু P টেনে নিতে চাইবে। P বিন্দুর অবস্থান উপরোক্ত 3টি কৌণিক বিন্দুর আকর্ষণের মাত্রার উপর নির্ভর করে। কোনো কৌণিক বিন্দুর আকর্ষণ অপরাপর। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।